হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি। সোমাস কিচেন কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে ওয়েলকাম। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলে চিলি চিকেন। তোমাদের কাছে অনুরোধ করব তোমরা ভিডিওটা সম্পূর্ণ প্রথম থেকে দেখো, কোনো রকম স্কিপ না করে। চিলি চিকেন বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 400 গ্রামের মতো চিকেন নিয়েছি, আর দিয়ে দেবো একটা ডিম ফেটিয়ে। একটা ডিম ফাটিয়ে দিলাম, আর একটা পাতিলেবুর হাফ পাতিলেবুকে আমি রস বানিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। আর 10-12খানা গোটা গোলমরিচকে গুঁড়ো করে নিয়েছি। আর দিয়েছি পরিমাণ মতো নুন। রসুনকে আমি থেতো করে দিয়েছি। আর দিয়েছি আদা কুচি। আর দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার। ভালোভাবে এইগুলোকে আমি মিক্স করে নেব। তোমরা যদি মনে করো তোমাদের এখানে পাতলা হয়ে যাচ্ছে, তোমরা এর মধ্যে আর একটুখানি কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারো। আর যদি মনে করো ঘন হয়ে যাচ্ছে, তবে সামান্য জল অ্যাড করে দিতে পারো। আমি এখানে গোলমরিচের গুঁড়ো দিয়েছি, তোমরা যদি মনে করো গোলমরিচের গুঁড়োটাকে স্কিপ করে দিতে পারো। তবে এটাকে আমি 10 মিনিটের মতো কি 15 মিনিটের মতো রেখে দেবো। মেশানো হয়ে গেছে, এবারে 15 মিনিটের জন্য আমি এটাকে রেখে দেবো। চাপা দিয়ে রেখে দিলাম। এদিকে আমি আর একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল। আর দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নিয়ে রেখে দেবো। মেশানো হয়ে গেছে, এবার এটাকে আমি রেখে দেবো। এদিকে গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এরপরে আমি এখান থেকে একটা একটা করে চিকেন নিয়ে ভেজে নেব। চিকেনগুলোকে নিয়েই ভেজে নিচ্ছি। এখানে গ্যাসের ফ্লেমটা আমি খুব একদম কমিয়ে দিয়েছি, যাতে আস্তে আস্তে করে চিকেনটা ভেতর থেকে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর সুন্দরভাবে ফ্রাই হয়ে যায়। এক সাইড হয়ে গেছে, উল্টে দিচ্ছি।
চিকেন ফ্রাই করা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একইভাবে আমি বাদবাকি চিকেনগুলোকে দিয়েও ফ্রাই করে নেব। একদিক ফ্রাই হয়ে গেছে, আর একটা সাইড আমি উল্টে দিলাম। চিকেনটা ফ্রাই হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। চিকেন ফ্রাই করে তুলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো রসুন, আর দিয়ে দেবো কুচনো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এইভাবে কেটে নিয়েছি স্কোয়ার স্কোয়ার করে। এইটাকে আমি হালকা করে ফ্রাই করে নেব। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, আর হাফ চামচের মতো নুন। ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে হালকা করে ফ্রাই করে নেব। পেঁয়াজ আর ক্যাপসিকামটা আমার হালকাভাবে ফ্রাই হয়ে গেছে, আর একটুখানি ফ্রাই হলেই আমার ফ্রাই করা হয়ে যাবে। এখানে 2 চামচ টমেটো সস নিয়েছি, আর 1 চামচ সোয়া সস নিয়েছি। এই টমেটো সস আর সোয়া সসটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তার সাথে দিয়ে দিলাম সামান্য জল। আমি এর মধ্যে আরেকটুখানি জল অ্যাড করে দেবো। এবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ফুটে উঠেছে, এবার এর মধ্যে আমি ভেজে রাখা চিকেনটা অ্যাড করে দেবো। আমি গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে করে এগুলো সেদ্ধ হবে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি যে কর্নফ্লাওয়ারটা আমি জলের মধ্যে গুলিয়ে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ারটা এর মধ্যে অ্যাড করে দিলাম।
আমার চিলি চিকেন রান্না করা কমপ্লিট। এবার আমি সার্ভ করব। আমি তোমাদেরকে যেভাবে চিলি চিকেন রান্না করে দেখালাম, তোমরা প্লিজ বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো, খেতে খুব ভালো লাগবে। আমি যেভাবে তোমাদেরকে চিলি চিকেন রান্না করে দেখালাম, তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করে দেখো, খেতে দারুণ লাগবে বন্ধুরা। যদি ভালো লাগে আমাকে কমেন্টসে জানিও, আর তার সাথে সাথে একটা লাইক এবং শেয়ার করে দিও, আর তার সাথে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আজকের মতন এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের দিন দেখা হবে আমার রান্নার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। টাটা, বাই বাই।